हाय फ्रेंड वेलकम टू शायन 360। सकाल 6:45 मानी हलो करेंट अफेयर्स क्लास। गतकाल थेके किन्तु आमरा शुरू कर दिए करेंट अफेयर्स क्लासगुली। तो तुम्हारे प्रमिस कर प्राय प्रतिनियत तुम्हारे क्योंकि करेंट अफेयर्स डेली करेंट अफेयर्स नहीं हाजिर होब। तो चलो आज के करेंट अफेयर्स शुरू करब। बाट तुम्हारा जो तुम्हारे जो परीक्षार प्रिपरेशन क्योंकि तुम्हारा www.sapna.com भिजिट करते पर क्योंकि तुम्हारा सब किचुर पीडीएफ पे जा। करेंट अफेयर्स जो डाउनलोड करते हैं तो भिडियो पुरो सम्पूर्ण देखते थको तुम्हारे क्योंकि पीडीएफ दिए देव। हमारे टेलिग्राम चैनल क्योंकि अवश्य तुम्हारा जॉइन हो जाओ, लिंक क्योंकि डिस्क्रिप्शन थक। तो चलो आज के भिडियो शुरू करा जा। तो चलो बंधुरा आज के गुरुत्वपूर्ण करेंट अफेयर्स देखे नेब। फर्स्ट क्वेश्चन देखो, फ्रेंच ओपेन 2020 ते महिला विभागे टाइटल जयी इगा साइटे कौन देशे टेनिस तारका। देखो ये फ्रेंच ओपेन, अस्ट्रेलियन ओपेन जो ओपेनगुलो थे, अमेरिकान ओपेन जिसमस्त ओपेनगुलो थे टेनिसर जो, एगुलो किन्तु खूब गुरुत्वपूर्ण है। एखान थेके किन्तु परीक्षाते प्रश्न करा हुए थे, विशेषकर आमी बोलबो आरआरबी आरआरबी जे कोनो परीक्षार साथे करे किन्तु रिसेंट राज्यर विभिन्न बेश किछु परीक्षातेओ किन्तु प्रश्नगुलो आसछे। तो देखो इनि किन्तु पोलैंडेर बासिंदा। तो आमरा एकटु इनफरमेशन देखबो। देखो पुरुष विभागे टाइटल जितलेन स्पेनेर राफेल नादाल। राफेल नादाल अर्थात देखो प्रश्न किन्तु एरकम भावे हय। देखो आमरा किन्तु टेनिसेर साथे बेश कयेकजन टेनिस तारकार साथे परिचित, जेमन राफेल नादाल, नोवाक जोकोविच। तो प्रश्न किन्तु देखो एभावे करा हय जे राफेल नादाल कोन देशेर बासिंदा, एइभावे प्रश्न किन्तु करा हय। सेजन्य किन्तु एखाने देखो लिखे देवा होयेछे जे स्पेनेर राफेल नादाल, अर्थात राफेल नादाल किन्तु स्पेने बाड़ी। ओके नेक्स्ट क्वेश्चन देखब, सम्प्रति सादार जाफार कोन देशेर नतून प्रधानमंत्री हिसेबे निर्वाचित हलेन। एइटि गुरुत्वपूर्ण क्वेश्चन, नतून नियोगेर मध्ये किन्तु पड़छे एइ नियोगटा। तो एटा किन्तु होच्छे किर्गिस्तान। किर्गिस्तानेर नतून प्रधानमंत्री हिसेबे किन्तु निर्वाचित हलेन तिनि। इनफरमेशन देखब, किर्गिस्तानेर राजधानी होच्छे बिश्केक, मुद्रार नाम होच्छे किर्गिस्तानी सोम। नेक्स्ट क्वेश्चन देखब, 2020 साले जूनियर स्पीड चेस चैम्पियनशिप जितल भारतेर कोन दाबाड़ू। एकटि गुरुत्वपूर्ण क्वेश्चन, एई क्वेश्चनटा जदि परीक्षाते आसे ताहले अबाक होवार किछु नेइ। देखो 2020 साले जूनियर स्पीड चेस चैम्पियनशिप जितल किन्तु ভারতের অপশন বি নিহাল সারিন। নিহাল সারিন কিন্তু এই পুরস্কার জিতেছে। আমরা একটি ইনফরমেশন দেখে নেব। আচ্ছা কোনো ইনফরমেশন নেই। নেক্সট কোশ্চেন দেখো, ওয়েস্টার্ন কোল ফিল্ডস লিমিটেডের চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন কে। এটিও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, ওয়েস্টার্ন কোল ফিল্ডস লিমিটেডের নতুন চেয়ারম্যান নির্বাচিত হলেন কিন্তু মনোজ কুমার। মনোজ কুমার কিন্তু নির্বাচিত হলেন। ইনফরমেশন দেখো কী আছে, এনার আগে পদে কে ছিলেন, রাজীব রঞ্জন মিশ্র। রাজীব রঞ্জন মিশ্র কিন্তু এই পদে ছিলেন, বর্তমানে কিন্তু মনোজ কুমার। হেডকোয়ার্টার দেখো নাগপুর এবং প্রতিষ্ঠাকাল দেখো 1980 সাল। নেক্সট কোশ্চেন দেখো, দ্য ওয়ার্ল্ড ডিসনি কোম্পানি ইন্ডিয়ার প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করলেন কে। দেখো ওয়ার্ল্ড ডিসনি কোম্পানি পদ থেকে কিন্তু পদত্যাগ করলেন উদয় শঙ্কর। আমরা ইনফরমেশন দেখব, উদয় শঙ্কর দেখো হেডকোয়ার্টার মুম্বাই এবং প্রতিষ্ঠা কিন্তু আগস্টের 1993 সাল। দেখো এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো খুব দ্রুত বলে যাচ্ছি, একটা কারণ যাতে তোমরা জাস্ট অডিওটাকে ডাউনলোড করে, যাতে তোমরা হেডফোন লাগিয়ে কোনো জায়গায় যাচ্ছ সেখানে যেতে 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 এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা মনে রাখতে পারো, এটাই কিন্তু একমাত্র রিজন। তাছাড়া কিন্তু আমি কিন্তু অন্য ইউটিউবের মতো টাইম নষ্ট করে, তোমাদের টাইমটাকে ওয়েস্ট করে আমি কিন্তু ভিডিওটা দিতে পারতাম, সেটা কিন্তু করি না, দ্রুত ভিডিওটা বলার চেষ্টা করি। নেক্সট কোশ্চেন দেখো, অর্থনীতিতে 2020 সালে নোবেল পুরস্কার জয়ী অর্থনীতিবিদ পল আর মিলগ্রোম এবং রবার্ট বি উইলসন কোন দেশের বাসিন্দা। দেখো এই দুজন কিন্তু এবার অর্থনীতিবিদ থেকে অর্থনীতিতে নোবেল পেয়েছে, এরা কিন্তু দুজনে আমেরিকার বাসিন্দা। দুজনের নাম আমি আবারও বলছি, পল আর মিলগ্রম এবং রবার্ট বি উইলসন। ইনফরমেশান দেখব, অকেশন থিওরির বিকাশ এবং নতুন ফরম্যাট উদ্ভাবনের জন্য এই পুরস্কার পেলেন এই দুজনে। দেখবো নেক্সট কোশ্চেন, স্বনির্ভর নারী আত্মনির্ভর অসম স্কিম লঞ্চ করলেন কে। দেখো এখানে কিন্তু লাইনের ভিতরে রয়েছে স্বনির্ভর নারী আত্মনির্ভর অসম, অর্থাৎ অসমের কথা বলে দেওয়া হচ্ছে। লঞ্চ কে করতে পারে, আসামের কোনো একজন ব্যক্তি, তো আসামের মুখ্যমন্ত্রী। আসামের মুখ্যমন্ত্রী কে রয়েছেন, সর্বানন্দ সোনোয়াল। তো সর্বানন্দ সোনোয়ালই কিন্তু এটা লঞ্চ করেছেন। নেক্সট কোশ্চেন দেখো, ন্যাশনাল পোস্টাল উইক পালন করা হচ্ছে কবে। এটা ন্যাশনাল পোস্টাল উইক বলতে একটা সপ্তাহ ধরে এটা পালন করা হয়, এটা কিন্তু 9ই অক্টোবর থেকে 15ই অক্টোবর পর্যন্ত যে দিনগুলি পালন করা হয় সেটা কিন্তু ন্যাশনাল পোস্টাল উইক। ইনফরমেশান দেখব, ন্যাশনাল পোস্টাল উইক পালিত হয় 10ই অক্টোবর এবং ওয়ার্ল্ড পোস্টে পালিত হচ্ছে 9ই অক্টোবর। দেখব নেক্সট কোশ্চেন, আচ্ছা তোমাদের এর আগে একটু বলে দিই, যদি বলা হয় ন্যাশনাল পোস্টাল ডে তাহলে কিন্তু মাথায় রাখবে 10ই অক্টোবর, যদি বলা হয় উইক তাহলে 9 থেকে 15, আর যদি বলে ওয়ার্ল্ড পোস্ট ডে তাহলে কিন্তু হবে 9ই অক্টোবর। পরবর্তী কোশ্চেন দেখো, গ্রামীণ প্রতিটা পরিবারের ট্যাপ ওয়াটার কানেকশান দিয়ে দেশের প্রথম
হার ঘাট জল রাজ্যের তকমা পেল কোন রাজ্য? এই কোশ্চেনটা কিন্তু টপ কোশ্চেন এখনো পর্যন্ত, এবং এইখান থেকে এই যে হার ঘাট জল এখান থেকে কিন্তু কোশ্চেন হতেই পারে। তো এর জন্য কিন্তু এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো এর কিন্তু হার ঘাট জল যে রাজ্য সেটা কিন্তু অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের গোয়া। গোয়ার রাজধানী দেখো পানাজি হচ্ছে গোয়ার রাজধানী, মুখ্যমন্ত্রী প্রণব সরাওয়ান্ত এবং রাজ্যপাল হচ্ছেন সত্যপাল মালিক। দেখবো নেক্সট কোশ্চেন, জাগানান্য বিদ্যা কানুকা স্কিম লঞ্চ করলো কোন রাজ্য? এটা কিন্তু এই স্কিম কিন্তু লঞ্চ করেছে অপশন বি অন্ধ্রপ্রদেশ। তো দেখো প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত দরিদ্র শিক্ষার্থীদের পড়াশোনা সংক্রান্ত সামগ্রী প্রদান করতে এটি লঞ্চ করা হয়েছে। এর জন্য বরাদ্দ করা হয়েছে 650 কোটি টাকা। সেখানকার মুখ্যমন্ত্রী ওয়াইএস জগনমোহন রেড্ডি এবং বর্তমান রাজ্যপাল রয়েছেন বিশ্বভূষণ হরিচন্দন। তো আজকে 10টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এখানে শুরু হচ্ছে। তাছাড়া কিন্তু তোমরা একটু পরে কিন্তু একটি ভিডিও পেয়ে যাবে তোমাদের WBR উপরে, যেটা কিন্তু তোমাদের জন্য আরও ইন্টারেস্টিং হতে চলেছে। যাই হোক বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।